একটা অপশন হলো রেজিস্ট্যান্ট ভ্যালু অন পেড। এটা কাজ কি? আমরা ভুলবশত অনেক সময় সিপিইউ খুলি, ইমিউসি খুলি, ভুলবশত কি হয়, সাইডের যে কম্পোনেন্টগুলো আছে না, এগুলো পড়ে গেছে, মানে একদম ইম্পর্টেন্ট যেগুলো। ওরা কি করছে, এখানে ওই যে কম্পোনেন্টটা আছে ওই কম্পোনেন্ট রেজিস্টারের ভ্যালুটা লিখে দিছে। কারণ অনেক সময় কাজ করতে গেলে হারায় যায়, দেখা যায় হারায় গেছে, এখন এখানে কি ছিল, কত মানের ছিল, এই জিনিসটা আপনার জানা ছিল না। তো ওরা কী করছে, এটা সরাসরি এটা লিখে দিছে রেজিস্ট্যান্ট পেড অন ভ্যালু। তো এখানে আমরা ওই যে এলডিও পড়ছিলাম মনে আছে, পাওয়ারের থেকে সিপিইউতে যাচ্ছে, এখন ভোল্টেজ তো এটাকে ইনক্রিজ করবে না তো ডিক্রিজ করবে, দুইটা একটা তো করবে। এই ধরনের যে রেজিস্ট্যান্টগুলো আছে এটার মাধ্যমে ইনক্রিজ এবং ডিক্রিজ হয়, এই কারণে সিপিইউর সাথে দিছে। শুধু এটা না, ডাবল ডেকার ভিতরে আরও বেশি দিছে, কারণ ডাবল ডেকার হচ্ছে আপনার চারোদিকে পেজ তো অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যে এই রেজিস্ট্যান্টটা বা ভেঙে যায়, তখন এই স্কিমেটিক অনেকগুলোর ভিতরে নাই। যেমন আমরা দেখছি যে একটা রেজিস্ট্যান্টের ভিতরে মান কত আছে লেখা থাকে না, অনেকগুলো স্কিমেটিকের ভিতরে পাওয়া যায় না মান কত আছে। ওরা আবার কী করছে, এটা আলাদাভাবে ভ্যালু লিখে দিছে। এটা হচ্ছে রেজিস্ট্যান্ট ভ্যালু অন পেড। মন থাকবো? তাহলে আমাদের অপশন আরও কটা বাড়লো, দুইটা বাড়লো, একটা হলো বিট ম্যাপ, আরটা কি রেজিস্ট্যান্ট ভ্যালু অন পেড। আচ্ছা, এরপরে আসেন স্মার্ট বোর্ড। স্মার্ট বোর্ড হলো সবচেয়ে সহজ, ইজি হলো যে আপনি দেখতে যাচ্ছেন আইসিটা খোলার আগে, দেখতে যাচ্ছেন যে এটা কোন কোন জায়গায় আমার লাইন আছে, কোন কোন জায়গায় লাইন নেই, অথবা আপনি এটা দেখতে যাচ্ছেন যে আইসির ডিজাইনটা কীরকম। আবার এটাও দেখতে যাচ্ছেন যে এই বিট ম্যাপে যেরকম হলুদ কালার আর ব্ল্যাক কালার আসছে, কিন্তু এটা একটা সুবিধা হলো এটা পুরো ছবি সহ আসছে। এখানে আবার সাইডে কি বলছে দেখেন, বিটিভি কানেক্টর। ক্লিক করলাম, বিটিভি কানেক্টরের ভিতরে যতগুলো লাইন আছে এর ভিতরে ধরেন একটা লাইন আমাদের দরকার হলো স্পিকার আউট নেগেটিভ, তো আমরা এখানে একটা ক্লিক করছি না, তো ক্লিক করার পরে এখানে দেখেন চলে আসছে, অর্থাৎ ছবি সহ চলে আসছে। মানে বিট ম্যাপের আপডেট হচ্ছে আপনার কি স্মার্ট বোর্ড, কথা বুঝতেছেন? অর্থাৎ বিট ম্যাপের কি আপডেট হচ্ছে স্মার্ট বোর্ড, অর্থাৎ বর্ণীয় আপনার কাছে মানে এমনভাবে চলে আসছে যে আপনি কোনো কিছুই হাতের বাহিরে না, সব কিছু হাতের নাগালে, মানে আপনি যেই কোনো সেক্টরে আপনি ইচ্ছা করলে এটা রিপেয়ার করতে পারবেন, কথা বুঝতেছেন? এখানে যে ওয়াইফাই, এখন ওয়াইফাই আইসিরা আপনি দেখতে যাচ্ছেন যে ওয়াইফাই আইসির বলগুলো কীরকম বা কোন কোন কোম্পানির সাথে লাগানো আছে, এটা সরাসরি ও চলে আসছে বিটম্যাপ অবস্থায়। আরও আছে দেখাইতেছি। আপনার সবাই একটা চিন্তা থাকেন যে একটা ফোন রিপেয়ার কোথা থেকে শুরু করবেন, তাই না? দেখেন সহজ হয়ে আছে। এটা হচ্ছে লেভেল 3, এটার নাম হচ্ছে লেভেল 3। লেভেল 1 হচ্ছে একটা মোবাইল ফোন খোলার আগ মুহূর্ত যতগুলো ইনফরমেশন আছে এই ইনফরমেশনগুলো আপনার কাছে আছে, ব্যাটারিটা রিপ্লেস করতে পারেন, মানে যে ফোনটা খুলতে হয় না। আর লেভেল 2 হচ্ছে আপনি ওই ফোনটাকে খুলে অ্যাসেম্বলিং, ডিসেম্বলিং বলেন, স্পেয়ার পার্টস বলেন, এগুলাকে আপনি রিমুভ করতে পারবেন। যখন আপনার হাতে সার্টিফিকেট আসবে না, তখন সার্টিফিকেটের ভিতরে নিচে লেখা থাকবে যে আপনি কি কি কাজের যোগ্য, ওই সার্টিফিকেটের নিচে লেখা থাকবে। লেভেল 1, লেভেল 2 সার্টিফিকেটের নিচে লেখা থাকবে যে আপনি এই কাজগুলো করতে পারেন, তখন ওই সার্টিফিকেটের অন্তর্ভুক্ত হয়ে কোম্পানি আপনাকে জব দিবে, কথা বুঝতেছেন? তো এটাকে স্কিমেটিকের ভাষা বলা হয়, যেটা আমরা ডায়াগনোসিস করে রিপেয়ার করি, এটাকে স্কিমেটিকের ভাষা বলা হয় লেভেল 3। বাংলাদেশ থেকে যদি বাইরের কান্ট্রিতে আপনি কোনো মোবাইলে জব করতে চান, তখন আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন লেভেলে কাজ করেন, আপনাকে ওই জিজ্ঞেস করবে না যে ভাই আপনি সিপিইউর কাজ জানেন কিনা, ও আপনাকে লেভেল জিজ্ঞেস করবে যে আপনি কোন লেভেলে কাজ করেন। এখন আমরা যে লেভেলটা দেখতেছি এটা হচ্ছে লেভেল 3, অর্থাৎ ডায়াগনোসিস করব এবং এটার সাথে কি করব, আমরা রিপেয়ার করতে পারবো, এটাকে লেভেল 3 বলা হয়। আর লেভেল 3.5 হচ্ছে পরিপূর্ণ ইন্টারগ্রেটেড সার্কিটের উপরে জানা এবং করা, যেরকম আমরা ডায়াগ্রাম সম্বন্ধে জানি এবং কি আইসি সম্বন্ধেও জানি, যে কোনো আইসি আমরা রিপ্লেসমেন্ট করতে পারি, আর ডেড ফোন হোক আর রানিং ফোন হোক, এটাকে বলা হয় লেভেল 3। এটাকে কি বলবেন? লেভেল 3.5, লেভেল 3.5। এটা একটা সুবিধা আছে, দেখেন এই যে পিছনে যে ছবিটা দেখতেছেন না, এটার একটা সুন্দর সলিউশন। অর্থাৎ একটা মোবাইল ফোন যখন ডেড হয়,
কানের স্পিকার আসে না, অথবা রিংটোন বাজে না, বা নেটওয়ার্ক আসে না, বা গ্রাফিক্স চলে না, বা ডিসপ্লে আসে না, লাইট আসে না। ও এমনভাবে আপনাকে সাজায় দিছে যে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা আপনার হাত দিতে হবে। এত সুন্দর করে আপনাকে সাজায় দিছে যে কোনটার পরে কোনটা তুমি হাত দিবা, তাহলে তোমার মোবাইলের এই সমস্যার সমাধান হয়ে যাবে।